শিমুল ফুল রক্তিম আগুনে রাঙা এক নিঃশব্দ ভাষা। বসন্তের শুরুতেই যখন গাছের সবুজ হারিয়ে গিয়ে শুধু লাল রঙে ভরে ওঠে চারপাশ, তখন মনে হয় প্রকৃতি যেন নিজের হৃদয়ের কথা বলছে। এই শিমুল শুধু একটি ফুল নয়, এ যেন ভালোবাসার অপ্রকাশিত অনুভূতি, অপেক্ষার দীর্ঘশ্বাস আর স্মৃতির গভীরে জমে থাকা আবেগের রং। আজকের কবিতা হৃদয়ে শিমুল রাঙা। এই শিমুলের সেই লাল রঙেই লেখা এক টুকরো অনুভূতির গল্প। চলুন শব্দের ভেতর দিয়ে ছুঁয়ে দেখি সেই রাঙা হৃদয়ের স্পন্দন। কবিতার শিরোনাম হৃদয়ে শিমুল রাঙা। কথা ও কণ্ঠ কামরান চৌধুরী। ফাগুনের তপ্ত নিঃশ্বাসে যখন অরণ্য জাগে দীর্ঘ ঘুমে, দিগন্তের ক্যানভাসে ফুটে ওঠে এক একটি রক্তিম নক্ষত্র। পত্রহীন ধূসর ডালে যেন সহসা লেগেছে সহস্র দাবানল। লজ্জাবতী শিমুল আজ মেলে ধরেছে তার আদিম দহন। মাঘের শেষ বিদায় বেলায় যখন কুয়াশার চাদর সিক্ত, ঠিক তখনই হৃদয়ের অলিন্দে বাজে মিলনের সানাই। শিমুল যেন এক দীর্ঘ প্রতীক্ষার শেষে পাওয়া প্রেমিকার ঠোঁট, যার আরক্ত আভা ছুঁয়ে যায় বিরহী মেঘের উদাস সীমানা। ডালে ডালে চঞ্চল টিয়া আর শালিকের ডানার হিল্লোল, ওরা যেন কোনো এক নিষিদ্ধ প্রেমের বার্তা বয়ে আনা দূত। মধুভরা লাল পেয়ালাই চলে তৃষ্ণার্ত পাখির অবাধ মিতালি। ঠিক যেমন তোমার চোখের তারায় তৃষ্ণা জাগে এই হৃদয়ের। ঝরে পড়া প্রতিটি পাপড়ি যেন স্মৃতির এক একটি ছিন্ন পাতা। শিমুল তলায় পড়ে থাকা সেই প্রথম ছোঁয়ার স্নিগ্ধ নস্টালজিয়া। তুমি নেই, অথচ এই লাল গালিচা তোমার পায়ের শব্দ খোঁজে। বাতাস বইলে মনে হয় তুমি বুঝি অভিমানী সুরে পিছু ডাকলে। বসন্তের এই রুদ্ররূপ আসলে প্রেমেরই এক অবিনাশী প্রতীক। শিমুল তো কেবল ফুল নয়, সে তো আকাঙ্ক্ষার এক জীবন্ত ভাস্কর্য। হালকা বাতাসে যখন দোলে ওই আগুনের মতো রাঙা শিখা, স্বপ্নগুলো ডানা মেলে উড়ে যায় কোনো এক কল্পনার নীলিমায়। পাপড়ির মসৃণতায় মিশে থাকে পাওয়া আর না পাওয়ার দহন। শিমুল যেন সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রাখা এক নীরব হাহাকার। তোমার গালের ওই লালিমায় যখন মিশে যায় শিমুলের আভা, তীব্র প্রেমে দগ্ধ হয় আমার এই জরাজীর্ণ নশ্বর পৃথিবী। তুমি আমার সেই অধরা দহন, সেই বসন্তের প্রথম অঙ্গীকার। শিমুল রঙে রাঙানো হৃদয়ে আজ কেবলই মিলনের জয়গান। শিমুল যেন শাশ্বত প্রেমের এক রক্তিম প্রজ্জ্বল মিনার। প্রতিটি ঝরে পড়া পাপড়ি ভালোবাসার অম্লান অঙ্গীকার। শিমুল যেন শাশ্বত প্রেমের এক রক্তিম প্রজ্জ্বল মিনার। প্রতিটি ঝরে পড়া পাপড়ি ভালোবাসার অম্লান অঙ্গীকার। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।